विष्णुं शशिवर्णं चतुर्भुजं प्रसन्नवदनं ध्याये सर्वविघ्नोपशान्तये। नमस्कार सबके शुभेच्छा बजे लाइव प्रोग्राम शुरू करते अपना फोन करते थकून आज को डिसकाशन देव क्या डिसकाशन जेहतु हे मकर संक्रांति नहीं जेहतु सूर्य यह मुहूर्त धनुराशि हो मकर राशि प्रवेश करें तरह मकर संक्रांति है क्योंकि मकर संक्रांति हर साथ ही सूर्य और चंद्र एकसाथे ही रही है तरह चंद्रराशि अनुजाई के की दान करबें के की खाबें के की पढ़ें ये जिनिसटा अवश्य स्नान करबें सर्वोच्च हो स्नान और दाना नहीं बोलो क्या हमें एगुलर पर भीषण गुरुत्व दी जोर दी क्या जो योगगुलो आसे योगगुलोते आपनारा कि भाव यूज कर से जो रिलेज करटार जो अपने का बलार कारण जैक हमें डिसकाशन अवश्य जब तरह चेम्बरगुलो दी मालदा हे चौदह तारीख मालदा हे चौदह तारीख मालदार चौदह तारीख पाबें और हे कृष्णनगर हे अठारो तारीख कृष्णनगर अठारो तारीख मेदिनीपुर हे एकुश तारीख कृष्णनगर अठारो तारीख मेदिनीपुर हे एकुश तारीख और चुचुड़ा हे कुड़ी तारीख चुचुड़ा हे कुड़ी तारीख आरामबाग हे चौबीस तारीख आरामबाग चुचुड़ा हे कुड़ी तारीख आरामबाग हे चौबीस तारीख बर्धमान हे अठाश तारीख दुर्गापुर हे छब्बीस तारीख और कालीघाट हे दो तारीख बैरकपुर हे उनतीस तारीख बैरकपुर दो तारीख कालीघाट दो तारीख मास फेब्रुआरी मासे दो तारीख और आमार नतून दुटो चेम्बर जेटा हे दमदम चालू करब और चालू अवश्य हे अपना जरा दमदम चेम्बर आसते चाहिए अवश्य नाम लिखिए नबें और नतून आईटे चेम्बर जरा चालू होता है सोनारपुरे सोनारपुरे हमें खूब भेरि रिसेंट चेम्बर चालू करी जरा दक्षिणे लोक आसते चाहें कालीघाट अब्दी आसते पर बनो चेम्बर आसते असुविधा हो तरह अवश्य बोलिए सोनारपुर चेम्बर आसते करें सोनारपुर चेम्बर खूब शीघ्र ही चालू करीज अपना नाम एखन थे लेखाते निश्चिंत नाम लेखाते हैं सोनारपुर अवश्य सप्ताह एक दिन चेम्बर देव अपना अवश्य नाम लेखाते हैं एखन थे जरा जा सुनचन प्रोग्राम सोनारपुर हमें अवश्य चेम्बर चालू करी दक्षिणे सब जगह आसते और एक चेम्बर चालू करो से देरी है तो अपने सोनारपुर चेम्बर भेरि रिसेंट चालू करब और दमदम चेम्बर खूब रिसेंट चालू कर अपना जैसे मन है से चेम्बर आपनर नाम लेखाते बनो चेम्बर तो आपात रही है नाम अवश्य लेखाते बुकिंग नंबर अवश्य अपना जाना आज 8910-7332-5 एक 9433-9601-06 एक 9433-8177-97 तीन टे बुकिंग नंबर हमारे को बुकिंग नाम मुहूर्ते नहीं अपना जैसे बुकिंग नंबर फोन करते चाहिए फोन कर नाम लेखा चाहिए नाम लेखा रहा है एक कन्फार्म कर दया আমি ধরি বা যেই ধরু তাকে নামটা একটু বলে নামটা লিখে নেবে কোন চেম্বারের জন্য আর চেম্বার আগের দিন আগে অবশ্যই নামটা একবার কনফার্ম করে নেবেন। যাই হোক আমি ডিসকাশনে চলে আসি যেটি করেছিলাম মেন যেহেতু মকর রাশি নিয়ে মকর সংক্রান্তি নিয়ে কেন বলেই দিলাম সূর্য এসে রাশি পরিবর্তনে ছটা গ্রহ একসাথে কম্বাইন হচ্ছে যেহেতু প্লুটো বলছে আমি এটা নিয়ে ডিসকাশন আপনাদের দেবো কোনো একদিন যেদিন কোনো কোনো যোগ থাকবে না সেই প্লুটো নেপচুন আর ইউনিয়নের ডিসকাশন অবশ্যই দেবে এই গ্রহগুলোর কী ফাংশন আদার্স কোন গ্রহগুলোর সাথে যুক্ত হলে কী তার ইফেক্ট দিচ্ছে প্রত্যেকটা আমি ডিসকাশন ভালো মন্দ প্রত্যেক রাশি লগ্ন সেই ডিসকাশনটা আমি অবশ্যই দেবো কিন্তু আমি যেটা বলতে চাইছি যে কর্ক রাশি লোকেদের কিন্তু যদি কোনো বিয়ের ব্যাপারটা থাকে এই সময় একটা মাস আপনারা কোনো ডিসকাশনে যাবেন না বা কোনো পাকা কথাবার্তা কিন্তু এই সময় করবেন না আর যদি কোনো দাম্পত্য ব্যাপারটা থাকে এই সময় নিজের একটু কম কথা বলে যদি দেখছে নিজের মধ্যে দাম্পত্য কোনো ফ্যাক্টর হচ্ছে নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে থাকা যায় আগামী একটা মাস মানে যেহেতু সূর্য এই রাশি মকর থেকে যে আমার সূর্য চলে যাবে তখন একটু আবার সাবধান তখন আমি বলে দেবো কী তার এফেক্ট হবে নেগেটিভ হবে মেষ রাশিটা বলে দিয়েছি মীন রাশিটা চলে যাচ্ছে মেষ বিষ বলেছি মিথুন বলে দিয়েছি এবার চলে যাচ্ছি সিংহ বলে দিয়েছি আমি আগের দিন সিংহরও বলে দিয়েছি ব্যবসায়ীদের ডেভেলপ হবে সিংহ কন্যা কন্যা রাশি যেহেতু হচ্ছে আপনার কিন্তু সময়টা আপনার কোনো ব্যবসার মধ্যে যদি কিছু মানে আমি এটা ওভারঅল বিচার যে বারবার বলেছি কন্যা রাশি যেটা হবে মান সম্মান বাড়বে হয়তো বেশি কাউর সাথে বেশি আগবাড়িয়ে কোনো কথা বলতে যাবেন না কন্যা রাশির লোকেদের জন্য বলছি কেন আগবাড়িয়ে কথা বলতে হয়তো কোনো জায়গায় আপনাকে তো একটু হ্যাটা করে দিতে পারে সেটা সাবধান নয়তো ওভারঅল কিন্তু আপনার মান সম্মান বাড়বে পদোন্নতি হতে পারে ব্যবসায় ডেভেলপারের ছোটোখাটো ভ্রমণ হতে পারে ব্যবসায় ডেভেলপারদের ছোটোখাটো ছোটোখাটো চোটা লাগতে পারে বা ছোটোখাটো সরি টু সে ছোটোখাটো অর্থ লস হতে পারে এই সময় যদি কোনো ইনভেস্ট করার চিন্তা না থাকে আগামী এক মাস কোনো হট করে নতুন কোনো ইনভেস্ট করবেন না কন্যাশীল লোকেরা নতুন কোনো ইনভেস্ট করবেন না এই সময় আর এই সময় জীবনসঙ্গীর সহযোগিতা অবশ্যই পাবেন জীবনসঙ্গীর সহযোগিতা অবশ্যই পাবেন এই সময় আপনারা মেন্টাল একটা প্রেশার আসতে পারে বা মানসিক একটা অস্থিরতা তৈরি হতে পারে এই সময় কিন্তু সাবধানে সেটা মেনটেন করবেন তুলা রাশির লোকেরা
অবশ্যই মাকে নিয়ে একটু সাবধান, আর্থিক সচ্ছলতা হবে, কিন্তু আর্থিক সচ্ছলতা হলো আপনার কিন্তু অর্থটা কোনো কারণে বেরিয়ে যেতে, কোনো গুরুজনের জন্য অর্থ বেরিয়ে যেতে পারে এই সময়টা, যদি কোনো আটকে থাকে কোনো টাকা সেই টাকা পেতে পারেন। মুখের ভাষা ঠিক রাখবেন, কেন মাথার এই সময় গরম হতে পারে, মুখের ভাষার জন্য কোনো সুসম্পর্ক নষ্ট হতে পারে। আচ্ছা, সম্পত্তি এই সময় ক্রয় বিক্রয় হতে পারে, সম্পত্তি থেকে কোনো সম্পত্তি হয়তো আপনার এই সময় আপনি নিজে হয়তো কিনতেও পারেন বা বেচতেও পারেন, তার থেকে কোনো উন্নতি আসতে পারে। আর্থিক পরিস্থিতি আপনার ফেভারে আসবে। তুলা রাশির জন্য অনেক জায়গায় অনেক আটকে থাকা প্রবলেম আপনার সলভ হবে, আবার নতুন কোনো প্রবলেমও কিন্তু আপনার জীবনে আসতে হবে তুলা রাশি। এটা কিন্তু ওভারঅল বিচার দিচ্ছি, আগামী একটা মাস যে সূর্য যখন মকর রাশি থেকে সেই জন্য বিচার দিচ্ছি, আবার বলবো পরে যখন সূর্য মকর থেকে আবার কুম্ভতে যাবে তখন আবার আরেকটা বিচার। তুলা থেকে চলে গেলাম বৃশ্চিকে, সময়টা আপনাদের আগামী একটা মাস আপনার ফেভারে থাকবে। কিরকম ফেভারে থাকবে? অনেক আটকে থাকা অর্থ, যদি আপনার আটকে থাকা অর্থ হয়তো কাউকে অনেকদিন পাচ্ছেন, সেই টাকাটা আপনি পেয়ে যেতে পারেন, কিন্তু অর্থ বেরিয়েও যেতে পারেন। আপনি কোনো সরকারি সহযোগিতা পাবেন, সরকারি লোকের সহযোগিতা, ভাগ্যের সমর্থন পাবেন, কাজে সফলতা। শত্রুরা আপনার কাছে কিছুটা পড়াইতে হবে, শত্রু আপনার কাছে কিছুটা পড়াইতে হবে, তা বলে আপনি নিজেকে এত ডেয়ার ডেভিল করে তুলবেন না, তাহলে কিন্তু আবার এই শত্রুরা যখন পড়াইতে হবে পরক্ষণে কিন্তু যখন আবার আপনার সময়টা আপনার বিপক্ষে থাকবে তখন কিন্তু এরাই আবার আপনার সাথে কন্ট্রাডিকশনে যাবে। সুতরাং সেই সাবধান, কোনো চোট আঘাত লাগতে পারে, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে কোনো দূরত্ব তৈরি হতো, সেই জায়গাটা একটু সাবধানে কথাবার্তা বলবেন। মেন্টালটা হয়তো কিছুটা আপনার ফেভারে থাকবে, মেন্টাল চাপটা হয়তো একটু কম থাকবে, আপনার ধার দেনা হয়তো কিছুটা মিটবে, কিন্তু অর্থ যেটা আটকে থাকা অর্থটা সেটা আপনি ফেরত পেতে পারেন। সেই টাকাটা হয়তো কোনো ভালো কাজে আপনার খরচাও হতে, কোনো ভালো কাজে সেই অর্থটা খরচও হতে পারে বৃষ্টির জন্য। অর্থাৎ আগামী একটা মাস আপনার ফেভারে কিন্তু সময় আসছে। শত্রুরা পরাজিত হবে, কিন্তু শত্রুরা পরাজিত হলেও কিন্তু সেই শত্রুরা কিন্তু ভবিষ্যতে আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে, এটা কিন্তু সাবধানে সেভাবে আপনি হ্যান্ডেলিং করবেন। সুতরাং সেটা সাবধান বৃষ্টিরাশির লোকেদের জন্য। আর নিজেকে ভীষণ আত্মতুষ্টি করবেন না, বেশি আত্মতুষ্টি হলে কিন্তু আপনার নিজের সেটা ক্ষতি কারো, অনেক মরীচিকার মতো অনেক সুযোগ আসতে হবে, সেটা নেবেন কি নেবেন না সেটা আপনি ঠিক মতো ডিসিশন নেবেন। মরীচিকার মতো অনেক সুযোগ আসতে হবে, সেই সুযোগটা নেবেন কি নেবেন না সেটা কিন্তু সাবধানে নেবেন। কেন, অনেক হয়তো আপনার প্রলোভন দেখা, যাকে বলে প্রলোভন, প্রলোভন আসতে হবে, সেই প্রলোভনটা খুব সাবধানে মেনটেন করবেন। ধনুরাশি লোকেদের শরীরটা নিয়ে একটু সাবধান হতে, বিশেষ করে লোয়ার পোর্শন, গুজ্জোদার বা ইউরিনাল জায়গাটা হয়তো কোনো ডিস্টার্ব হতে, কোনো ইনফেকশন ডিজিজ হতে পারে, আপনার কোনো পাইলসের ব্যাপার থাকে সেখানটা আপনার ফটোটা করে, বা কোনো শ্বাসকষ্ট বা গ্যাস অম্বল আপনার প্রবলেম হতে পারে, আর আপনার আটকে থাকা কাজটা কিন্তু উদ্ধার হতে পারে। কারোর সাথে একটু যদি কোনো জায়গায় ইনভেস্ট করার ব্যাপার হয় একটু কাউকে পরামর্শ করে নেবেন, আগামী একটা ইনভেস্ট না করাই ভালো, নতুন করে ইনভেস্ট না করাই ভালো। ধনুরাশির লোকেদের জন্য বললো, কিন্তু আর্থিক ডেভেলপমেন্টে কোনো অর্থ হয়তো হুট করে পেতে পারেন, বিশেষ করে শরীরটা নিয়ে সাবধান হবে আপনারা, আর মাথা স্থির করে পাঁচবার চিন্তা করে কোনো ডিসিশন, দুম করে ডিসিশন নিলে ভবিষ্যতে কিন্তু এর জন্য কোনো আপনাকে ফল ভোগ করতে হতে পারে। মকর রাশির জন্য স্বাস্থ্য নিয়ে সচেতন হন আপনারা, একটু এই সময়টা মাস দুই তিনে ধরে হয়তো নিজেকে নিয়ে একটু হয়ে গেছেন, সবসময় নিজেকে নিয়ে চিন্তা করছেন না, স্বাস্থ্য নিয়ে সচেতন হবেন, নাহলে কিন্তু আননেসেসারি ভুগতে পারেন। নিজেকে বেশি নিজের শরীরটা নিয়ে অবহেলা করবেন না, মকর রাশির লোকেরা নিজের শরীরটা নিয়ে অবহেলা করবেন না। কেন অবহেলা করবেন না? আপনাকে ছোটোখাটো কোনো নিজের অবহেলার জন্য কোনো বিশেষ দিনের পর দিন হয়তো না খেয়ে থাকছেন বা পেটটা হয়তো শুকোচ্ছে, এর জন্য কিন্তু পরে আপনাকে এই জন্য কোনো অনেক গুণেগার দিতে, মানে অনেকটাই কষ্ট ভোগ করতে হয় পেটটা যদি শোকায়, তার থেকে কোনো রোগ হতে পারে, কিন্তু আপনাকে কিন্তু শরীরে সচেতন হন। আর কর্মের জায়গায় কোনো সমস্যার সৃষ্টি হতে পারে মকর রাশির, কর্মের জায়গায় সমস্যার সৃষ্টি হতে, যে কোনো সিদ্ধান্ত খুব সাবধানে নেবেন। এই মুহূর্তে কোনো ইনভেস্ট করবেন, নতুন কোনো ব্যবসায় ইনভেস্ট করবেন না, রিপিটেডলি বলছি এই আগামী একটা বার নতুন কোনো ব্যবসায় ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু অর্থটা লস হতে পারে, কর্ম চেঞ্জ হতে পারে। কিন্তু যারা শিক্ষার্থী, যারা হায়ার এডুকেশন করছে, যারা চাকরির চেষ্টা করছে, তাদের কিন্তু সময়টা ফেভারে থাকবে মকর রাশির জন্য, আগামী একটা মাস, সারা জীবন নয় আগামী একটা মাস, এটা কিন্তু সাবধানে মেনটেন করবেন। মেন আরেকটা চলে যাচ্ছে এবার কুম্ভ রাশি, কুম্ভ রাশির কিন্তু ব্যয় বেড়ে যেতে পারে, কিন্তু ইনকামও হবে, অবশ্যই ইনকাম হবে, কিন্তু ব্যয়টা বেড়ে যেতে পারে, হয়তো সেভিংসটা আপনার কম হবে, মানসিক অস্থিরতা বাড়বে, কোনো চাপের মধ্যে থাকতে পারেন, হয়তো কেউ আপনার চাপ সৃষ্টি করতে পারে, কোনো মিথ্যা অ্যালিগেশন আসতে পারে কুম্ভ রাশির জন্য, এই যেন কোনো ভারসাম্যহীন মানে খরচটা হয়তো আপনার লাগাম ছাড়া হতে পারে, সেই জায়গায় কিন্তু সাবধান, এখন থেকে সেটা প্রিপারেশনের চেষ্টা করবেন। আগামী একটা মাস নিজেকে যথেষ্ট কন্ট্রোলে রাখতে, কোনো নেগেটিভ চিন্তা আমরা করবেন, আর নেগেটিভ ডিসকাশনও যাবেন না, বা নেগেটিভ কোনো ব্যাপার থাকলে সেটা এই একটা মাস পরে সেটা চিন্তা করবেন। হ্যালো, নমস্কার স্যার। নমস্কার, হ্যাঁ আমি দেবেশ দত্ত বলছিলাম। দেবেশ দত্ত? হ্যাঁ, মেচেদা থেকে। আচ্ছা বলুন। হ্যাঁ আমি আপনার কাছে গিয়েছিলাম,
প্রায় 2 বছর আগে গিয়েছিলাম আমি আপনার কাছে, ঠিক আছে? আমি আমার ব্যবসা সংক্রান্তের জন্য গিয়েছিলাম, ব্যবসা খুব ডুবে গেছিল এক প্রকার, তার জন্য আপনার কাছে গিয়েছিলাম। এবং এই সময় ব্যবসা আমি খুবই উন্নত জায়গায় রয়েছি। ব্যবসা কি হয়েছে? ব্যবসা কি হয়েছে কি বলে? ব্যবসা এই মুহূর্তে ব্যবসা কি হয়েছে? ব্যবসা ডুবে গেছিল এক প্রকার। আর এখন কেমন আছে? এখন ভালোই রয়েছে। ব্যবসা ভালো হচ্ছে? এমন কি সামনে যে লকডাউন গেল, লকডাউনেও ভালো ব্যবসা গেছে। বাহ, থ্যাংক ইউ। হ্যাঁ, বর্তমান স্যার আমি আমার ছেলে সম্বন্ধে জানি। ছেলের নামটা বলুন। ছেলের নাম হচ্ছে তুহিন দত্ত। তুহিন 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 আচ্ছা, তুহিন দত্ত। ডেট অফ বার্থ 25শে জানুয়ারি 2001। 25শে জানুয়ারি? হ্যাঁ, 2001। হ্যাঁ, ধরুন 25শে জানুয়ারি 2001। সময় বলুন। সকাল 8টা দুই। জন্মস্থান বলুন। জন্মস্থান হচ্ছে মেচেদা। মেচেদা। বৃহস্পতিবার? বৃহস্পতিবার ছিল তো? কুম্ভ লগ্ন মকর রাশি, শ্রবণা নক্ষত্র, ঠিক আছে? আপনার ছেলেকে এখন এই মুহূর্তে, আপনার ছেলে কি সায়েন্স নিয়ে পড়েছে? সায়েন্স নিয়ে পড়ারই চার দেখা যাচ্ছে এটা। ও কি একটু খেতে ভালোবাসে? ও কি একটু খেতে ভালোবাসে? হ্যাঁ, ওই একটু চেয়ারে একটু ভারী টাইপের। আপনার ছেলেকে একটা কাজ করুন, ওকে যদি ক্রিয়েটিভ লাইনে পড়াশোনা করেন খুব ভালো। ক্রিয়েটিভ লাইন বলতে আমি বলে দিচ্ছি আপনাকে, ওকে যদি ম্যানেজমেন্ট অথবা ল নিয়ে পড়ে খুব ভালো হবে। এরকম কি কিছু নিয়ে পড়াশোনা করছে, করার চিন্তা ভাবনা আছে? কোনটা কোনটা, ল টা না ম্যানেজমেন্ট, কোনটা ইচ্ছা? ল হচ্ছে ওর জন্য বেটার হবে। ল ওর জন্য বেটার, ল নিয়ে পড়ান, এই ছেলেটার ইয়ে কেরিয়ার তৈরি হবে, বুঝতে পারলেন? হ্যালো, ল নিয়ে পড়ান, আপনার ছেলে কেরিয়ার তৈরি হবে, মানে 100% বলছি। চারটা খুব পাওয়ারফুল চার্ট। আরেকটা কথা হচ্ছে, আপনার ছেলেকে ল নিয়ে পড়ে যদি এই যে ইন্টেলিজেন্স বা আইবি টাইবি পরীক্ষাগুলো হয় না, যদি ডাইরেক্ট লতে নাও পাশ করে যদি আইনি প্রফেশনে নাও যায়, এই ছেলে যদি ওই আইবি পরীক্ষাগুলো দিতে পারে ভালো মতো, তাহলে ওইখানেও সাকসেস পাবে। চারটা খুব পাওয়ারফুল চার্ট, চারটা দারুণ পাওয়ারফুল চার্ট। এই চারটা অ্যাস্ট্রোলজার হতে পারে, ভালো তান্ত্রিক হতে পারে। এই চারটায় ভালো তান্ত্রিক হতে পারে। কি বলছেন? কলকাতায় রয়েছে ও। হ্যাঁ, চারটা ভালো তান্ত্রিক হতে পারে, ভালো করে শুনুন। চারটা কোনো অ্যাস্ট্রোলজার আপনাদের বলবে কিনা আমার সন্দেহ আছে। এই চারটা ভালো তান্ত্রিক হতে পারে। আপনি আমার কথা বুঝেছেন? আপনার বাড়িতে, হ্যালো, আপনার বাড়িতে বা আপনার ব্লাড রিলেটেড লোকেরা কোনো তন্ত্রক্রিয়ার কোনো কাজকর্ম করে বলে মনে হয়, জানেন? এর মামা ঠামা বা জ্যাঠারা বা এরম কি আপনার দাদা আছে তো? আপনার দাদা বা আপনার আপনার ইয়ে আছে তো? আপনার হাজবেন্ড ওয়াইফের দাদা ঠাদা কেউ আছে বা এর বাবা? তাহলে এর বাবা বা এরকম কেউ বা দাদু আছে, এটা দাদু বা এরকম কেউ বা মানে পূজো পাঠ নিয়ে থাকতো, রাইট? মানে তন্ত্র আপনি হয়তো অতটা জানেন না, কিন্তু এদের আপনার এই ছেলেটার ব্লাড রিলেটেড লোকেরা এরকম কোন মানে ইন্টারেস্ট এদের আছে, তার জন্য এই ছেলেটার মধ্যেও সেটা আসবে দেখবেন। এই ছেলেটার মধ্যে ভীষণ ইনটিউশন পাওয়ার থাকবে, এ যেটা মনে চাইছে সেটাকে করতে দেবেন। এই যদি মনে করে ল নিয়ে পড়বে, তাকে ল নিয়ে পড়তে সেখানে সাকসেস পাবে। আমি কি বলতে পেরেছি? এর মন যেটা চাইছে সেটাই একে করতে। কি বলছেন? আমার কিন্তু ইচ্ছে রয়েছে ওকে ল পড়ানো। আমি তো বললাম ল নিয়ে পড়তে গেলে ল নিয়ে পড়াবেন ওকে, ও সাকসেস পাবে, সাকসেস পাবে। কথা দিলাম মিডিয়াতে বসে। চারটা খুব পাওয়ারফুল চার্ট, খুব পাওয়ারফুল। কিন্তু কিন্তু শুনে নিন, কিন্তু এর কিন্তু বিবাহিত লাইফ কার্ড খুব চাপের হবে। এ কোনো রিলেশনে জড়ালে সেখানে মানসিক আঘাত পাবে। এই ছেলেটার মধ্যে সুইসাইডাল মেন্টালিটি আসবে, ভীষণ সেন্টিমেন্টাল আপনার ছেলে, বুঝতে পারলেন? একে কখনো মানসিক ঘা দিয়ে কথা বলবেন না। আপনার ছেলে ভীষণ আস্তে আস্তে পড়ে, মুখের সাথে বই নিয়ে পড়ে, মুখে কোনো চিৎকার করে পড়ে না। আমার রাইট আর রং? হ্যাঁ, আপনার ছেলে কে মাঝে মাঝে দেখবেন, ওকে জিজ্ঞেস করবেন, জানি না আপনার ছেলের সামনে থাকলে আমি বলতাম কথা বলতে, মেছে তো বলেন বাইরে রয়েছে, কলকাতায় রয়েছে। এই ছেলেটা দূরে অবধি যেতে পারে, এই ছেলের জন্মস্থান থেকে দূরে উন্নতি। হ্যাঁ, এই হ্যাঁ কলকাতা না, আরো দূরে যাবে।
আরো দূরে যাবে, এই ছেলে পড়াশোনার জন্য বাইরে অব্দি যেতে পারে, পড়াশোনার জন্য বাইরে অব্দি যেতে পারে, কেরিয়ারটা ভালো, কিন্তু বুঝতে পারলেন, কিন্তু একে কখনো মানসিক আঘাত দেবে না, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। কেন নিজেকে কিন্তু ও ভীষণ সেন্টিমেন্টাল, ও যেমন রিলেশনে জড়ায় সেখান থেকে মানসিক আঘাত পেয়ে ওকে বলবেন এই কথাটা। আপনার ছেলে ভীষণ চাপা স্বভাবের, ভীষণ চাপা স্বভাবের, সব কথা সবার কাছে শেয়ার করবে না, করতে চায় না। হ্যাঁ কিন্তু আপনার শুনুন শুনুন ভালো মতো শুনুন আমার কথা, আপনাদের বন্ধু হতে হবে ওর, বুঝতে পারলেন, আপনাদের বন্ধু হয়ে ওর সাথে শেয়ার, ওর কথাগুলো যেন আপনাদের সাথে শেয়ার করে সেইভাবে সেই পরিস্থিতি তৈরি করুন, নালে কিন্তু এই সম্পদটা নষ্ট হবে। আমার কথা কি আপনি বোঝাতে পেরেছি? আপনার এই সম্পদটা নষ্ট হবে, এত ভালো সম্পদটা। আমার কাছে যান আর না যান, আপনারা ওর সাথে বন্ধু হন, আমার কাছে আসুন নাই আসুন, আপনারা ওর সাথে বন্ধু হন, বন্ধু না হলে কিন্তু এত বড় সম্পদটা নষ্ট করবেন, সেটা কিন্তু খুব পাওয়ারফুল ছেলে। আর শুনুন ওকে একটু ভালো করে বলবেন যে কোন রিলেশন এরকম কিছু না হলে সবকিছু আপনার সাথে শেয়ার করে, ওর মাকে অন্তত বলবেন, কারণ আপনার ছেলে ভীষণ চাপা, তো সে বুক ফাটে তো মুখ ফাটে না আপনার ছেলে, কিন্তু ছেলেটা খুব কেরিয়ারিস্টিক ছেলে, খুব ভালো ছেলে হবে, এই ছেলেটা মাধ্যমিক উচ্চ যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। হ্যাঁ তবে সুতরাং আপনি ছেলেকে ভালো করবে, আপনার কি একটাই ছেলে আর একটা ছেলে আছে? কোন সন্তান কি হতে গিয়ে নষ্ট হয়েছে? হ্যাঁ তাহলে আপনি এটাকে ঠিক মতো বাঁচানোর চেষ্টা করুন, ঠিক আছে? হ্যাঁ আপনি চিনতে পারছি আপনাকে, কিন্তু কোন জায়গায় কাজ পাইনি, কিন্তু সত্যি কথা বলছি, একদিক থেকে মানসিক ভাবে খুবই ভেঙে পড়েছিলাম, যার জন্য আমার স্ত্রী আপনার প্রোগ্রাম থেকে আমাকে বলেছে, অনেক জায়গাতেও গেছিলাম আমরা, একবার পাঁচটা সেরের কাছেই চলো, যে আপনার কাছে গেছিলাম খুবই ভালো কাজ দিচ্ছে, ভাবছি আমার ছেলের সম্বন্ধেও তাহলে আপনার কাছেই সমস্ত কাজ করাবো, কেননা আপনি যেরকম বলেন তো খুব ভয় লেগে গেছে আমার। না ভয় লাগানোর জন্যই বলিনি কিন্তু, আপনাকে কিন্তু বন্ধু হতে হবে বা আপনার ওয়াইফ কে বন্ধু হতে হবে, ওকে ফ্রি হয়ে মেলামেশা করুন আগে, ঠিক আছে? ও কিন্তু একটা কোন রিলেশনে জড়িয়েছে মনে হচ্ছে আমার, ঠিক আছে? এটা থেকে না মানসিক আঘাত পাই অনেকটা, কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে বলে দিলাম, কিন্তু ইমিডিয়েট সময়টা এখন তাই, ওকে ইমিডিয়েট আপনি সেটা ফ্রি হয়ে মেলামেশা করুন, আমি বলে দিলাম, কিন্তু আই রিপিট এগেইন, মেচেদা চেম্বার সব জায়গায় চেম্বার রয়েছে, বহনগর রয়েছে, আপনি আপনার ছেলে কলকাতায় আপনি কলকাতায় সব আপনার বহনগর চেম্বার দেখা করতে পারেন, কিন্তু রিপিট এগেইন আমি বলছি আপনারা ওর সাথে ফ্রি ভাবে মেলামেশা করুন একটু, আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমি বলছি আপনারা রিপিট এগেইন আমি বলছি ওর সাথে ফ্রি ভাবে মেলামেশা করুন, ওর মনের কথাটা ওকে ফ্রি ভাবে মিশতে বলতে দিন, নাহলে কিন্তু মুশকিল হবে, ঠিক আছে? ওকে হ্যাঁ ঠিক আছে, ভালো থাকুন। হ্যাঁ যেটা বলছিলাম যে আমি মকরটা বলে দিলাম, কুম্ভ রাশির যেটা বললাম সেটাও হবে, চাপে থাকবে, আপনারা এই সময় ধৈর্য ধরবেন, কারণ আননেসেসারি হয়তো কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, কুম্ভ রাশির লোকেরা এই সময় কোনো আননেসেসারি ঝামেলা জড়িয়ে যেতে পারেন, সেই জন্য সামনার মীন রাশির লোকের সময়টা আপনার ফেভারে থাকবে, আটকে থাকা অনেক কাজ উদ্ধার হবে, কোনো সম্পত্তি আপনার আসতে পারে, কোনো নতুন কর্মে যোগাযোগ, কর্মে যে আপনাকে সম্মান পাবেন, নতুন করে কর্ম পেতে পারেন, আপনার নিজের লোকের আপনাকে প্রভূত সম্মান দেয়, কিন্তু মাথাটা হুটহাট গরম হতে পারে, এটাও বলে দিলাম, মীন রাশির লোকেদের জন্য ইনকাম বাড়বে কিন্তু মাথাটা গরমে, নিজের মধ্যে আত্মতুষ্টি বেশি দেখাবেন, আত্মহংকার বেশি আনবেন, তাই কিন্তু কপালে আপনার কিন্তু পরে সেটা কিন্তু আপনাকে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। যাই হোক আমি যেটা বলছিলাম দান আর স্নান নিয়ে, এই যে মকর সংক্রান্তি তার জন্য বলছি অবশ্যই মানে আপনার মকর সংক্রান্তিতে কে কি দান করে, মেষ রাশির লোকেরা অবশ্যই
অবশ্যই যদি পারেন কোনো নিডি ব্রাহ্মণকে বা কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে, সেটা যদি কোনো মায়ের মন্দির হয় অবশ্যই ভালো হয়, তাহলে কি অবশ্যই লাল বস্ত্র দান করুন, বা যদি পাইন লাল মিষ্টি আর লাল বস্ত্র দান করবেন মেষ রাশির লোকেরা। আর প্রবাহিত জলে অবশ্যই আপনি যদি পাইন মুসুর ডাল দান করবেন, মেষ রাশির লোকেরা প্রবাহিত জলে মুসুর ডাল দান করেন, আর মায়ের মন্দির ওখানে প্রতিষ্ঠান মায়ের মন্দিরে মুসুর ডাল দান করবেন অবশ্যই। সাথে যদি পাইন সাদা চন্দন ধূপ দেবেন, সাদা চন্দনের ধূপ দেবেন, চন্দনের ধূপ সাদা চন্দনের ধূপ দেবেন মেষ রাশির লোকেরা কোনো প্রতিষ্ঠিত মায়ের মন্দিরে। বিষরাশির লোকেরা অবশ্যই যদি পারেন এদিন সাদা কাপড় বা সিল্কের কাপড় বা কোনো যদি পারেন কোনো মিষ্ট দ্রব্য এই দিন পারলে কোনো মায়ের মন্দির বা কোনো নিডি ব্রাহ্মণকে বা গরিব বাচ্চাদের যদি দান করতে পারেন খুব ভালো হয়, গরিব বাচ্চাদের যদি দান করেন খুব ভালো হয়। মিথুন রাশির লোকেরা যদি পারেন এদিন কোনো ইয়েকে যাকে বলে আপনাদের বিহন্নলা যাদের বলে পারলে আপনার সেটা ছক রাশি অনুযায়ী বিহন, আমি অনেকে বলি বিহন্নদের সবার দান কিন্তু শ্যুট করে, যদি পারেন বিহন্নলাদের পারলে একটু মুগ ডাল দান করে, কাঁচা মুগ ডাল দান করে, কাঁচা মুগ ডাল দান করে বিহন্নলাদের খুব ভালো কাজ দেবে। আর যদি পারেন ওদেরকে কোনো বস্ত্র, যদি আপনার সামর্থ্য থাকে ওদের কোনো বস্ত্র দান করেন যদি খুব ভালো হয় এই মিথুন রাশির লোকেরা। কিন্তু বারবার বলছি আপনার ছক রাশি অনুযায়ী বিহন্নলাদের সবার দান কিন্তু শ্যুট করে না, রিপিটেডলি বলছি বিহন্নলাদের সবার যদি দান করেন অনেক সময় কিন্তু ভাগ্য পড়ে যায়, এটা কিন্তু সাবধান। যদি আমি আমার যেসব ক্লায়েন্টকে আমি বলেছি বিহন্নলাদের না দান করতে, তারা কিন্তু করবেন না এই কথা, আমার অনেক ক্লায়েন্টকে আমি বলেছি দান না করতে। আর গরিব দুঃখে দান করতে আমার অনেক ক্লায়েন্টকে না করি, তারা কিন্তু এই দানটা করবেন না, বুঝে শুনে করবেন। আচ্ছা, কর্কট রাশির লোকেরা অবশ্যই সাদা আতপ চাল, অবশ্যই সাদা আতপ চাল কোনো মায়ের মন্দির বা কোনো বিধবা মহিলাকে সে যদি পারেন একবেলা খাওয়াবেন। কর্কট রাশির লোকের কোনো বিধবা মহিলাকে যদি একটু খাওয়াতে পারেন এই মকর রাশিতে মকর সংক্রান্তির দিন অবশ্যই। আর যদি পারেন কর্কট রাশির লোকের অবশ্যই ছাতু দেবেন, ছোলার ছাতু, ছোলার ছাতু দান করবেন, ছোলার ছাতু দান করবেন, নিজেরাও পারলে ছোলার ছাতু একটু খাবেন। ছোলার ছাতু অবশ্যই, যদি আপনাদের অ্যালার্জির কোনো প্রবলেম থাকে তাহলে খাবেন না ছোলার ছাতু, তাহলে যবের ছাতু খাবেন। যদি ছাতুতে প্রবলেম থাকে যদি অন তাহলে পারলে একটু হলুদ মিষ্টি মুখে দেবেন কর্কট রাশির লোকেরা। সিংহ রাশির লোকেরা যদি পারেন তামার পাত্র করে, সে তামার পাত্রটাকে তাকে দিয়ে দেবেন, রিটার্ন নেবেন না, তামার পাত্র করে কোনো পারলে একটু ওই ছোলার ডাল বা মটর ডাল, ছোলার ডাল বা মটর ডাল সিংহ রাশির লোকেরা কোনো গরিব ব্রাহ্মণকে বা কোনো প্রতিষ্ঠিত মন্দিরে তামার পাত্র করে দান করে আসবেন, দেখবেন আপনার এই দিনটা খুব ভালো যাবে। যদি কিন্তু বারবার বলছি দানটা কিন্তু আপনার সবার জন্য নয়, আই রিপিট এগেন, সুতরাং সাবধানে করবেন। আর তুলা রাশির লোকেরা এই সরি কন্যা রাশির লোকেরা কি করবেন, অবশ্যই কন্যা রাশির লোকেরা যদি পারেন এদিন কোনো গাওকে একটু খাওয়াবেন। কাকে খাওয়াবেন, কোনো গরিব বাচ্চাদের কিছু হাতে ধরে যদি পয়সা দিতে পারেন ভালো, পয়সা না দিয়ে যদি কোনো মিষ্ট দ্রব্য খাওয়াতে পারেন, বা কোনো কিছু গরিব একদম গরিব যারা যেন স্টেশনের বাইরে বাইরে যারা ঘুরে বেড়াচ্ছে একদম বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের একটু খাওয়াবেন যেমন দারুণ কাজে, বা লেখাপড়ার জিনিস যদি তাদের কিছু দান করতে পারেন কন্যা রাশির লোকেরা খুব উপকার পাবেন, খুব উপকার পাবেন। নিজের বাড়ির যে সন্তান থাকে তারা তার জন্য এফেক্ট পাবে। কোন রাশির লোকের, তুলা রাশির লোকেরা অবশ্যই চিনি, অবশ্যই চিনিও দেবেন নুনও দেবেন, অবশ্যই চিনিও দেবেন নুনও দেবেন, কোনো প্রবাহিত জলে দুটো একসাথে মিশ্রণ করে প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। আর কোনো কাউকে যদি পায়েন একটু চিনি দেবেন, 1 কেজি চিনি বা 1/2 কেজি চিনি এরকম দেবেন, সোয়াশের চিনি যাকে বলে সেটাও দিতে পারেন। অবশ্যই একটা নুনের প্যাকেট দেবেন, নুনটা খুব ভক্তি ভরে দেবেন, ভালোবেসে দেবেন, কোনো উদ্দেশ্য করে দেবেন না। তুলা রাশির লোকেরা অবশ্যই তারা আপনি যদি পারেন এদিন যদি পারেন একটু নিজেরা বাড়িতে কোনো চিনির আইটেম বানিয়ে শুধু মিষ্টান্ন বানিয়ে খাবেন, মিষ্টান্ন বানিয়ে শুধু মিষ্টান্ন বানিয়ে খাবেন, অন্য কোনো কিছু না, ওই চিনিতে সব আইটেম আমরা দেওয়া হয় কিন্তু মিষ্টান্ন বানিয়ে খাবেন। বৃশ্চিক রাশির লোকেরা অবশ্যই পারলে যদি কোনো পারেন কোনো মায়ের মন্দির প্রতিষ্ঠিত মায়ের মন্দিরে গিয়ে যদি পারেন কিছু দান করবেন, যে কোনো জিনিস দান করে বৃশ্চিক রাশির লোকেরা, কিন্তু কালো কোনো জিনিস দান করবেন না। আচ্ছা, ধনুরাশির লোকেরা অবশ্যই যদি পারেন এই দিন কোনো হলুদ বস্ত্র, হলুদ বস্ত্র দান করতে পারেন, অবশ্যই কোনো আতপ চাল দান করবেন, আর কোনো ওই যাকে বলে সাদা চন্দনের ধূপ দান করে খুব ভালো সুগন্ধি ধূপ দান করতে পারেন ধনুরাশি। মকর রাশির লোকেরা অবশ্যই গুড় দান করবেন, মকর রাশির লোকেরা অবশ্যই গুড় দান করবেন, আর যদি পারেন একটু কালো তিল দান করবেন, আর পারলে নিজেরা একটু ছোলার ছাতু এদিন খাবেন মকর রাশির লোকেরা। কুম্ভ রাশির লোকেরা যদি পারেন বিউলির ডালের খিচুড়ি, বিউলির ডালের খিচুড়ি দান করবেন। কুম্ভ রাশির লোকেরা গরিব মানুষকে, গরিব কোনো ব্রাহ্মণ না, গরিব মানুষকে বিউলির ডালের খিচুড়ি দেবেন অবশ্যই, তার মধ্যে সর্ষার তেল দেবেন। আর যদি পারেন একান্ত না পারেন অবশ্যই বিউলির ডাল আর সর্ষার তেলে এমনি কাঁচাও দিতে পারেন, কিন্তু কোনো একটা পাত্রে করে দেবেন, হাতে হাতে দেবেন না।
আর মীন রাশির লোকেরা কি করবেন, অবশ্যই চাল ডাল আলাদা করে হলো দেবেন, আর সাথে যদি কোনো বস্ত্র দিতে পারেন, যদি ক্ষমতা থাকে অবশ্যই সাথে একটু ছোলার ডাল দান করবেন। তাই প্রত্যেক রাশি দান বললাম, স্নানটা বলতাম, যদি পরের প্রোগ্রামে পারি বলবো। আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকুন।